গ্রামের পাশের সবুজ বনে এক ময়ূর থাকত। তার নাম ছিল নীলু। নীলুর পালক ছিল রংধনুর মতো ঝলমলে। সূর্যের আলো পড়লেই তার ডানা থেকে নীল সবুজ সোনালি রং ঝিকমিক করত। বনজুড়ে সবাই জানত নীলুই সবচেয়ে সুন্দর। আর সেই জানার ভারেই নীলুর মনে অহংকার জন্মেছিল। প্রতিদিন সকালে নীলু বড় বটগাছের নিচে দাঁড়িয়ে ডানা মেলে নাচত। খরগোশ কাঠবিড়ালি হরিণ সবাই থেমে তার নাচ দেখত। নীলু তখন বুক ফুলিয়ে বলত সেই বনের রাজা। অন্য পাখিদের সে তেমন পাত্তা দিত না। কাককে সে বলত কালো বলে কুৎসিত। চড়ুইকে বলত ছোট বলে তুচ্ছ। এমনকি শান্ত স্বভাবের সার্সকে দেখেও সে হাসত। একদিন বনে বড় মেঘ জমল। বাতাসে কাঁচা মাটির গন্ধ। সবাই বুঝল বৃষ্টি আসছে। নীলু খুশিতে নাচতে শুরু করল। বৃষ্টি হলে ময়ূরের নাচ আরও সুন্দর হয়। সে বনের মাঝখানে দাঁড়িয়ে ডানা মেলল। কিন্তু হঠাৎ বজ্রপাতের শব্দে নীলু চমকে উঠল। বৃষ্টি নেমে এল জোরে। পালক ভিজে ভারী হয়ে গেল। নাচ থেমে গেল। নীলু ছুটে আশ্রয় খুঁজতে লাগল। বটগাছের নিচে পৌঁছাতে গিয়ে নীলু দেখল ছোট চড়ুইরা পাতার ফাঁকে নিরাপদে বসে আছে। সারস নদীর ধারে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে। কাকেরা দল বেঁধে পুরনো গাছের কোটরে ঢুকে পড়েছে। কিন্তু নীলু কোথাও জায়গা পেল না। তার বড় ডানা আর লম্বা লেজ তাকে আটকে দিচ্ছিল। বৃষ্টি বাড়তে লাগল। ঠান্ডায় নীলু কাঁপতে শুরু করল। ঠিক তখন ছোট চড়ুইটি এগিয়ে এল। সে বলল নীলুদা এই পাতার ফাঁকে ঢুকে পড়ো। নীলু লজ্জায় মাথা নামাল। সে ভাবল যাদের সে তুচ্ছ করেছে আজ তারাই সাহায্য করছে। কষ্টে কষ্টে নীলু পাতার নিচে ঢুকল। বৃষ্টি থামা পর্যন্ত চড়ুইটি তাকে সঙ্গ দিল। বৃষ্টি থামার পর বন আবার শান্ত হল। সূর্য বেরোল। নীলু ধীরে ধীরে বাইরে এল। তার পালক এলোমেলো হয়ে গেছে। আগের মতো ঝলমলে নয়। সে বুঝল শুধু সৌন্দর্য থাকলেই সব হয় না। সবার দরকার সবার। পরের দিন সকালে নীলু বটগাছের নিচে দাঁড়ালো ঠিকই। কিন্তু এবার সে নাচ শুরু করার আগে সবাইকে ডাকল। কাক চড়ুই সারস সবাইকে। সে বলল আজ আমি একা নাচব না। তোমরা পাশে থাকো। নীলু নাচতে লাগল। তার নাচ আগের মতোই সুন্দর ছিল। কিন্তু আজ তার চোখে অহংকার নয়, ছিল কৃতজ্ঞতা। কাক ডেকে উঠল আনন্দে। চড়ুইরা টুংটাং শব্দ করল। সারস ধীরে মাথা নাড়ল। বনজুড়ে এক নতুন আনন্দ ছড়িয়ে পড়ল। সবাই বুঝল সৌন্দর্য তখনই সম্পূর্ণ হয় যখন তার সঙ্গে ভালোবাসা আর বিনয় থাকে। সেই দিন থেকে নীলু আর কাউকে ছোট করে দেখেনি। সে সবার সঙ্গে হাসিমুখে কথা বলত। বনে যখনই বৃষ্টি নামত নীলু সবার আগে ছোটদের আশ্রয় খুঁজে দিত। তার পালক হয়তো আগের মতো ঝলমলে ছিল না, কিন্তু তার হৃদয় হয়ে উঠেছিল আরও সুন্দর।